আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আমি তোমাদের পারুল মিস লেটার এল নিয়ে হাজির হয়ে গেছি। লেটার এল এর ল সাউন্ডটা দিয়ে আমরা আজকে শব্দ শিখব। প্রথম শব্দেই আছে দেখো, লাইয়ান। লাইয়ান শব্দের প্রথম লেটারটা হলো এল। এল এর জন্য আমরা এখানে লাহ সাউন্ডটা শুনতে পেলাম, তাই না? তাই তো হলো লাইয়ন। প্রাণীটার নাম লাইয়ন। তারপরে এল এর জন্য লাহ সাউন্ড পেলাম। কোন শব্দে চলো তো দেখি। শব্দটা হলো ল্যাম্প। তারপরে তারপরে কি আছে? অনেক সুন্দর ফুল, তাই না? ফুলটার নাম লোটাস। ফুলটার নাম হলো লোটাস। তারপরে আছে সবুজ কালার, এটা কি? এগুলোর নাম লেটিস। এখানেও এল এর জন্য আমরা ল সাউন্ডটা পেলাম। সব শেষে আমরা একটা লরি দেখতে পাচ্ছি, তাই না? লরি শব্দেও এল এর জন্য ল সাউন্ডটা পেলাম। শব্দটা কি? লরি। তাহলে আমরা কি কি শব্দ পেলাম এল এর জন্য? শব্দ পেলাম লাইয়ন, ল্যাম্প, লোটাস, লেটিস আর লরি। এখানে এল এর জন্য ল সাউন্ড, তাই না? এল এর সাউন্ড তাহলে কি হলো? ল। এল এর সাউন্ড ল। তাহলে আমরা আজকে 5টা শব্দ শিখে নিলাম এল এর ল সাউন্ডটা দিয়ে। আগামী ক্লাসে আমরা এম লেটার নিয়ে হাজির হয়ে যাব। তোমরা আমাদের সাথেই থেকো। ভালো থেকো। আল্লাহ হাফেজ।